হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকের আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবার। তো আজকেরও ফুচকা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো 1 মিনিটের মধ্যে কে কটা ফুচকা খেতে পারি, তো সেইটা চ্যালেঞ্জ করবো তোমাদের সঙ্গে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে আমি যত নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথম তুমি দেখতে পাবে। তো চলো স্টার্ট করছি যে 1 মিনিটে কে কটা ফুচকা খাবে। তো আগে বলে নিই, তো এখানটায় আমার প্লেটে 15টা ফুচকা আছে, বোনের প্লেটে 15টা ফুচকা আছে, এখানটায় আলু মাখা আছে, এখানে তেঁতুল জল আছে। তো ফুচকাতে কোনো আলু মাখা ঢোকানো নেই। তো আলু মাখা ঢুকিয়ে তেঁতুল জল দিয়ে খেতে হবে। 1 মিনিটে কে কটা খেতে পারে। চলো ভিডিও স্টার্ট করছি। আর যেহেতু আমরা টাইম সেট মোবাইলে করছি, তো অনেকটা দূরত্বে আছে, তো ঠিক করে হয়তো বোঝা যাবে না। তো এখানটায় আমরা মোবাইলটা টাইম সেট করছি। তো স্টার্ট করছি। 1 2 স্টার্ট। ফার্স্ট না, আমি ফার্স্ট। 1 2 3 4 5 6 গুনার আগে ফার্স্ট। 1 2 3 4 5 6 7। একদম 1 2 3 4 5 6। তো আমার প্লেটে 6টা থেকে গেছে, ওর প্লেটে 7টা আছে। আই অ্যাম উইন। এতগুলো আলু মাখাগুলো খেতে হচ্ছে পুরো 1 মিনিট। আজকের আমাদের ভিডিওতে চ্যালেঞ্জ ভিডিওতে কোনো শাস্তি নেই, কারণ আমি তো প্রথমেই বলেছি যে আজকের কোনো শাস্তি নেই। তো এইরকমই যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের দুজনের নেক্সট কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও আমাদের ভিডিওতে কমেন্ট করে তোমরা জানাবে। তো আমাদের দ্বারা যদি পসিবল হয় সেই চ্যালেঞ্জ ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতন টাটা, বাবাই, পরে আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হবো। টাটা।